সকাল বন্ধুরা, এখন বাজে 6টা, 6:30। আজকে এখনো এখানে সূর্য ওঠেনি। আমি ব্যালকনিতে বসে আছি যে আজকে সূর্য ওঠা দেখব বলে। দেখুন সমুদ্রের পাড়ে কত লোক চলে এসছে সানরাইজ দেখবে বলে। অনেকে ছাদ থেকে দেখছে, আমি এই ব্যালকনি থেকে আজকে দেখব। দেখুন আস্তে আস্তে উঠছে, কি ভাল লাগছে। পুরো লাল হয়ে গেছে, পুরো মনে হচ্ছে একটা ডিমের কুসুম। মনে হচ্ছে একটা দেশি মুরগির ডিমের কুসুমের মতো লাগছে দেখতে। সবাই সমুদ্রের পাড়ে থেকে কিন্তু দেখছে। আমার কত ইজি, আমি ব্যালকনি থেকে দেখছি। বারো মাসে দাঁড়িয়ে আছে, মেয়ে ঘুমোচ্ছে। কি সুন্দর লাগছে, আস্তে আস্তে উঠছে। পুরো প্লেন ছিল, আস্তে আস্তে দেখলাম হালকা লাল লাল হতে হতে মনে হচ্ছে একটা ডিমের কুসুম। মনে হয়